হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের মিনি ডাইগ্রেন্ডে দেখানোর চেষ্টা করবো 130 ওয়াটের এই মেশিনটি আপনারা আমাদের 90.com ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। প্রোডাক্টটি পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে এবং ডিটেলসগুলো দেখে এবং দামগুলো দেখে আপনারা অর্ডার দিতে পারেন আপনার অনলাইনের মাধ্যমে। সরাসরি আমাদের শপে কিন্তু আসতে পারেন। আমাদের শপের লোকেশনটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। MG13009 ইনকো ব্র্যান্ডের 52 পিস অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে, সাথে 2 বছরের কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কার্বন ব্রাশ, ফ্লেক্সিবল পাইপ, আরও নানান ধরনের কিন্তু অ্যাক্সেসরিজ এটার সাথেই কিন্তু দেওয়া আছে। আপনার যারা লং টাইম মেশিনটা দিয়ে কাজ করতে চান তারা হচ্ছে এই পাইপটা ফিটিং করে নেবেন, তাহলে কিন্তু আপনার লং টাইম কাজ করতে পারবেন। মেশিনটা একটা যেহেতু ওজন আছে, লং টাইম কাজ করলে পেন ফিল হবে, কিন্তু ওইটা দিয়ে কাজ করলে কিন্তু আপনার ইজি হবে, পেন ফিল হবে না আপনার। এখানে ডায়মন্ড বিট, তারপর হচ্ছে আপনার কাটার জন্য আপনার পলিশার, আর নানান ধরনের কিন্তু আপনার টুলস দেওয়া আছে। এক্সট্রা টুলস প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা টুলস কিন্তু আপনি নিতে পারবেন। ভিতরে দেখতে পাচ্ছেন মেশিনটা, হ্যাঁ, ভিতরে এখানে রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আর এটা কার্বন কিন্তু বাইরে থেকে চেঞ্জ করতে পারবেন, আপনারা মেশিনটা খুলতে হবে না। লং টাইম ইউজ করার জন্য এটার মধ্যে একটা ফ্যান দেওয়া আছে, যাতে মেশিনটা লং টাইম ইউজ করার ফলে গরম যাতে না হয়। এছাড়াও আরও অনেক ডিটেলস আছে, এটার মধ্যে হুক পেয়ে যাচ্ছেন, লক বাটন দেওয়া আছে। এ হচ্ছে অ্যাক্সেসরিজ, 2 বছরের কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে আরও 2টা মডেল আছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল, আর একটা আছে 130 ওয়াট ইন্ডাস্ট্রিয়াল, একটা হচ্ছে আপনার 200 ওয়াটের। 3.2 mm হচ্ছে নজেল সাইজ, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, জাস্ট প্রোডাক্টের একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ঢাকা নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদের স্ক্রিনে থাকা গ্রামীণ নাম্বারে কল দিলে হবে। নবাবপুর টাওয়ারের পাশে আমাদের শপ, সম্পূর্ণ লোকেশনটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সরাসরি শপে এসো। ইনকো, হার্ড অ্যান্ড ক্রাউন, টোটাল, টোরসেন, যে কোনো ব্র্যান্ডের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস ইনশাআল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই আপনার নেক্সটে কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাকে জানিয়ে দেবেন। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।